যারা শ্বাসকষ্ট হচ্ছে বা একটু বুকে অসুবিধে হচ্ছে, তাকে মানুষ শরীরে অস্বস্তি হলে কি হয়, শুতে চায়, তাকে শোয়াবেন, কিন্তু মাথার দিকটা উঁচুতে রাখবেন। কেন মাথার দিকটা উঁচুতে রাখবেন, তার একটা কারণ আছে। যে আমরা যদি একটু মাথা উঁচু করে শুই, তাহলে কি হয়, কতটা রক্ত শরীর থেকে হার্টে ফিরছে। হ্যাঁ, হার্টের কাজ কি রক্ত পাম্প করা। শরীরে আমার আপনার সেই 5 লিটার রক্তই ঘোরাফেরা করছে। যতক্ষণ আমরা একটু মাথাটা উঁচুর দিকে রাখবো, আমার শরীরের ওই আপার হাফ থেকে অতটা রক্ত একসাথে হার্টে গিয়ে জমবে না। সুতরাং আমরা হার্টের ওপরে চাপটা একটু কমাবার চেষ্টা করছি। যাদের শ্বাসকষ্ট হয় দেখবেন, তারা কি করে, নিজেরাই অটোমেটিক্যালি বসে থাকে। কোনো মানুষ শ্বাসকষ্ট হলে শোয় না, তার শরীর যে রিফ্লেক্সটা দেয় সে তাতে উঠে বসে পড়ে। বিকজ উঠে বসলে হার্টের ওপরে চাপ কম হয়। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা ব্রিথ করি লাংসের মধ্যে দিয়ে। তো যখন আমরা উঠে ব্রিথ করি, বসা অবস্থায় ব্রিথ করি, তখন লাংসের তলার দিকের পোর্শনগুলো, যেগুলোকে মেডিসিনে আমরা বেজাল সেগমেন্টস এটসেট্রা বলি, আর একটু যেন আমি জায়গা তৈরি করলাম, যাতে লাংসের মধ্যে দিয়ে অক্সিজেনটা আরও ভালো করে যেতে পারে। সো ইট ইজ ট্রু যে তা বলে কি একটা লোককে দাঁড় করিয়ে রাখবেন না, দাঁড় করিয়ে রাখবেন না। সে হয়তো খাটে শুতে পারে, তার একটু শরীরটা অস্বস্তি হচ্ছে, কিন্তু কয়েকটা বালিশ দিয়ে বা পিঠে একটা বালিশ দিয়ে মাথার দিকটা উঁচুতে রাখলে পেশেন্টের সুবিধা হবে। পায়ের দিক তোলাটা ভালো হ্যাবিট না, কারণ পায়ের দিকটা তুললে আবার ব্লাড রিটার্ন বেড়ে যাবে শরীরে। তো পাটা একই জায়গায় থাকুক, পাটা এক জায়গায় থাকুক। আমরা মাথার দিকটা, আপার হাফটা যদি একটু উপরের দিকে রাখি, তাহলে এই যে আমরা ব্রিথ করছি, আমাদের শ্বাস প্রশ্বাসের মেকানিজমটা, আমাদের অক্সিজেনের লেনদেনটা হাওয়ার সঙ্গে, সেটা খানিকটা এফিশিয়েন্ট হবে এবং হার্টের উপরে চাপটা একটু কমবে।